এইগুলো অরিজিনাল, এই যে এখানে যে দাঁড়িয়ে, হ্যাঁ ও মাই গড। বাবা কি দেখছো তুমি? জিরাফ দেখছো? সবসময় সব জায়গায় কিন্তু আমার অর্ডারটাই আগে আসে। শেরি পাঞ্জাব নেচার ক্যাফে। বুকসে দেখো না, বুকসে জেড ফর, হ্যাঁ এই দেখো জেব্রা। Good morning. গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল টু নিউ ব্লগ। সুজি আজকে হচ্ছে আমাদের সুজি খাওয়ার দিন, কারণ আজকে আমাদের ঘুরু ঘুরু করার দিন। আজকে আমাদের স্কুল নেই, তাই আমাদের আজকে ফান ডে। তো রিসেন্টলি দেখছি যে ত্রিহানের ওই ওয়াইল্ড অ্যানিমালস, ডোমেস্টিক অ্যানিমালস এগুলো নিয়ে ত্রিহানের প্রচুর ইন্টারেস্ট গ্রো করেছে। তো সেরকমই একটা জায়গায় আজকে যাওয়ার ইচ্ছে রয়েছে। তো দেখা যাক কতটা কি হয়ে উঠতে পারে, কতটা কি প্ল্যান হয়ে উঠতে পারে। এখন ওকে খাইয়ে নিয়ে আগে সুজি, তারপর তোমাদের সাথে কথা বলছি। চুল কাট্টু তো দাদুর সাথে গিয়ে করবো, এখন আমরা নখ কাট্টু করবো। এই কেটে দিলাম, হয়ে গেল। আর লাস্ট দাঁড়াও রেখে দাও। খাওয়া দাওয়ার পর্ব চলছে। সকালবেলা ব্রেকফাস্ট সব সেরে দিদিভাইয়ের ঘরে গিয়ে জোর কদমে দু ভাই মিলে খেলাধুলো হলো, খাওয়া দাওয়া হলো, লুচি চিনি খাওয়া হলো, সব করে টোরে এখন মায়ের সাথে ভিডিও কল করার চেষ্টা করছে। এই যে আমার ফোন দিয়ে দেখো। তুই ঘুমোবি, চল তোর ঘুমানোর টাইম হয়ে গেছে। চলো তারপর উঠে আমরা যাবো কোথায় বলো, কোথায় যাবো বলো? বেই কোথায় যাবো? আজকে আমরা ওয়াইল্ড অ্যানিমালস দেখতে যাবো বাবাই। ও কি করে জানলো জু? কি করে জানলো? আমি তো বলি তুমি জানো? ও যে ত্রিহান জানে ত্রিহান কোথায় যাচ্ছে। আমরা জু, তো চলো আমাদের সঙ্গে তোমরাও। জু যাচ্ছে, দেখো না এক্সাইটমেন্ট, দেখো না খুশি, দেখো না যে জু আমরা আর আসলে কিছু করতে পারছি না। আসছি মামা, আসছি ভাবি, আসছি। বেশ রোদ এখনো, কিন্তু আমরা মানে আলো থাকতেই আসতে চাইছিলাম, যাতে খুব তাড়াতাড়ি এখন অন্ধকার হয়ে যায়, তো নাহলে অসুবিধা হয়। দেখো চলে এসেছি। কোথায় এসেছি আগে দেখো, তোমাদের দেখাই। জু ত্রিহান করছিল, আমরা এসেছি মিনি জুতে। ইকো পার্কে যে হরিণালয় তৈরি হয়েছে সেখানেই এসেছি। এটা কিন্তু গেট নাম্বার 6 দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে। এই দেখো, দেখো ওটা হচ্ছে টিকিট কাউন্টার। ওখানে এখন যাবে টিকিট কাটতে আমাদের জন্য, দিয়ে আমরা এখন ঢুকবো হরিণালয়তে, তাই তো? বাবা টিকিট কাটতে গেছে, তুমি আমাদেরকে ঠাকাও। কি গো ত্রিহান, কোথায় এসছি আমরা? মিনি জু। কি প্রাইস টিকিটের, কিরকম কি? বাচ্চাদের মানে 5 বছরের নিচের 20 টাকা টিকিট, আর অ্যাডাল্টদের 50 রুপিস, মানে আমাদের তিনজনের 120 টাকা পড়বে। আচ্ছা, আর ত্রিহান আর বন্ধ টন্ধর কোনো ব্যাপার আছে? বন্ধ তো থার্সডে ক্লোজ, তাই তো? ওই যে ওখানে লেখা আছে জু ওপেন ফ্রম 10 AM to 6 PM আর থার্সডে ক্লোজ। এই দেখো ঢুকতেই কিন্তু একটা পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, যেখানে এখন অঙ্কন যাচ্ছে। আর টোজো কিন্তু একদম স্টার্টলড হয়ে সব কিছু দেখছে। তোমাদেরকে তো ত্রিহান হেডস আপ দিয়েই দিয়েছিল, আর আমিও তোমাদেরকে ভালো করে বলে দিলাম, এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম। আমরা এর আগে কোনোদিনও আসিনি, দিস ইজ আওয়ার ফার্স্ট টাইম। আমরা অলরেডি পাখিদের ওখানে কিচিরমিচির শুনতে পাচ্ছি। ভয় পাচ্ছ কেন বাবা? এদিকে এসো, দূর থেকে দেখো। এই দেখো কত পাখি। এ দেখো এটা হচ্ছে নীল হলুদ মাকাও, রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও। এটা ম্যাকাও পাখি। রেড কালার, ব্লু কালার। জিরাফ দেখবেন, জিরাফ কেন? ও আওয়াজে ভয় পাচ্ছে নাকি? আরো সবাই এসছে, সবাই বাচ্চা নিয়েই এসছে। ওখানে পে অ্যান্ড ইউজ টয়লেট লেখা ছিল, কিন্তু কালেক্ট করার জন্য কেউ ছিল না।
রাজহাঁস। ধরো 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 ধরো, ছেলেকে কোলে তুলি। এই দেখ বাবু, ওই দেখ ডাক সুইমিং। ডাক সুইমিং করছে। সুন্দর, কত বড় রে বাবা ওই ডাকটা। এই দেখ জল খাচ্ছে, বাবা চান করছে চান করছে বাবা। দেখ কত হাঁস দেখেছিস, কত হাঁস। ও না আমার সারপ্রাইজ হয়ে গেছে। হাঁস হাঁস বইতে দেখে, পিকচার্স দেখে, এরকম লাইভ তো এখনো বুঝতে শিখেছে না, এর আগে তো অতটা বুঝতে পারছে না। কাউ কাউ আবার কোথায় দেখতে পাচ্ছিস? দেখ কাউ, হাম্বা, কত হাঁস রুই। হ্যালো বলো, বলো হ্যালো। ওই ওই হাঁসটা সব থেকে বড়, দেখ মাথা ঢুকিয়ে জল খাচ্ছে। দারুণ লাগছে কিন্তু না দেখতে। এই এবার প্যারট দেখো, দেখো প্যারট, অ্যামাজন প্যারট। অ্যামাজন প্যারট অনেকগুলো আছে দেখো। তো তোমার হাইট মেপে আসি, এসো আমার হাত ধরে। চিয়ানের ওখানে হাইট নাম্বার। তুমি জিরাফের থেকে লম্বা কিনা তোমার হাইট মাপা হবে। চলো, তোমার কত হাইট? হাইট মাপবো। এই 3 ফুট হয়ে গেছে ছেলে অলরেডি। তোজো ওখানে ফটো তুলতে দাঁড়িয়েছিল, এখন অন্য লোকরা এসে ফটো তুলছে, কিন্তু তোজো ওখান থেকে সরছে না। তোজো ভাবছে সবাই ওরই ফটো তুলছে, ওরা দাঁড়াচ্ছে, ওদেরকে মানে ওরা দাঁড়াচ্ছে, তোজো ওখানে নিজের পজিশন দিয়ে পজ দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো না দেখো না দেখো না দেখো না, ভাবছে ওরই ফটো তুলতে যাবো। এইবার সরলো। আয় চলে আয়, চলে আয়। ওই যে বাবা জিরাফ খাচ্ছে, দেখ কি একটা খাচ্ছে, দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস? ও দূর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। ওদেরকে না ওই জায়গাটা থেকে এখানে ছাড়ে না। দেখেছে দেখেছে দেখেছিস, দেখেছে দেখেছে। এ জিরাফ করে উঠলো। কটা জিরাফ বলো দেখি? ঠিক দেখেছে, 1 2 ঠিক দেখেছে। হ্যাঁ বাবা কি দেখছো তুমি? জিরাফ দেখছো? কটা জিরাফ আছে? 1 2 দুটো। বাবার কোলে উঠে একবার ভালো করে দেখিয়ে দে। আচ্ছা আসো আসো। এই দেখো, ভালো করে দেখো। এখানে হিপোপটেমাস রয়েছে এখানে। চলো আমরা সেটাই দেখার চেষ্টা করছি। চলো ত্রিহান। দেখি কোথায় হিপোপটেমাস। এখনো ওঠেনি, কোনো জিনিস পাওয়া যাচ্ছে না। হিপোপটেমাস ওঠেনি, হিপোপটেমাস ঘুম করছে। হ্যাঁ ঘুম করছে, হিপোপটেমাস ঘুম করছে। জিরাফ ঘুম করছে। না জিরাফ তো খাও খাও করছিল। শেড করা আছে এখানে সুন্দর। মিঠা জলের কুমির। চলো, এই জলটা তার মানে মিষ্টি। আর এগুলো জ্যান্ত? হ্যাঁ অবভিয়াসলি। না না, এগুলো এগুলো স্ট্যাচু মনে হচ্ছে। হিপোপটেমাস ঘুম করছে। এগুলো মনে হয় স্ট্যাচু করা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, দেখো ক্রোকোডাইল। এগুলো নড়ছে না এক ফোঁটাও, মনে হচ্ছে স্ট্যাচু কিনা আসল বুঝতে পারছি না। ওই যে জলের মধ্যে যেটা রয়েছে ওইটা রিয়েল, এইগুলো ফেক ছিল। এইগুলো অরিজিনাল। এই যে এখানে যে দাঁড়িয়ে, হ্যাঁ ও মাই গড, ও মাই গড,
আরে আমি তো ভাবছিলাম ফেক স্ট্যাচু, এ তো নড়লো, মুন্ডিটা ঘোরালো, এই দেখো। ওই যে হ্যাঁ স্টিল ওই থাকে। যে বাবা ওই যে দেখতে পেয়েছো তুমি? আচ্ছা করে আছে দেখতে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ করে আছে। ও মাই গড, ও মাই গড, এই দেখ তোজো, তোজো দেখলি ক্রোকোডাইল দেখলি? এখন আমরা কাপুচিন বাঁদরের মানে খাঁচার সামনে। কাপুচিন বাঁদরটা কি জিনিস এখানে পড়ে দেখতে হবে। যাই সামনে দেখি কাপুচিন বাঁদরটাকে রিয়েল লাইফে কিরম দেখতে। ওই যে ওপরে ওই যে পেছন দিকে বসে আছে। হাই মাঙ্কি। কোথায় উঠছে গো? কিরম জাম্প করছে। ওই দেখো আরেকটা আছে। জুয়ের এই দিকটা এখনো কাজ হচ্ছে, মানে আরো এক্সটেন্ড করার বোধহয় এদের প্ল্যান আছে। আর এখনো কম মানে অনেকটাই বড়, কিন্তু আরো ওদিকে জায়গা নিয়ে কাজ হচ্ছে আরো এক্সট্রা। হ্যাঁ বলো কি হয়েছে বলো, এদিকে মনে হয় আর কিছু নেই। বলো। দেখতে পাচ্ছিস? এক ঝাঁক, এই দেখো, এই জুম করলে বোঝা যাচ্ছে, এমনিতে বোঝা যাচ্ছে না, দূরে আছে খানিকটা। জেব্রাও কিন্তু আছে, আমাদের কিন্তু জেব্রাটাও দেখতে হবে। ওই আগে ডিয়ারটা দেখে না, দেখো কত বড় বড়, দেখো কত বড় বড় শিং দেখো ডিয়ারে। এ বেরোয়নি তো এরা রোদ্দুরের জন্য নাকি? রোদের জন্য ভালো খাবার দাবার দিয়েছে, হয়তো খাচ্ছে হয়তো। ডিয়ার হ্যাঁ ডিয়ার। দেখো দেখো কত ডিয়ার, দেখ বাবা এ দেখ সুন্দর খাওয়া খাওয়া করছে ডিয়ার। ওখানে ওদিকে নয়, ওই যে সোজা জেব্রা। আমি এখানে আর আমার ছেলে ছুটে অত দূর চলে গেছে জেব্রা দেখার জন্য। হ্যাঁ বাবা ওই যে জেব্রা, তো ওদিকে কোথায় যাচ্ছ? হ্যাঁ কি দেখছো? আমরা না ওইখানটা হেঁটে আসছিলাম, দিয়ে আমি একদম ওই দেখো আরেকটা জেব্রা, ওই যে ওদিকে আরেকটা, এদিকে আয়, এদিক দিয়ে দেখ। বুঝছো? জেব্রা গুলো বেশ মানে তাগড়াই। হ্যাঁ বেশ। আরেকটা জেব্রা। হ্যাঁ বাবা এদিকে আরেকটা, এই দেখ দুটো জেব্রা। দেখেছো জেব্রা তুমি? দেখো তুমি তো বুকসে দেখো না, বুকসে জেড ফর। হ্যাঁ এই দেখো জেব্রা। ঠিক জেব্রা যেখানটা রয়েছে তার পাশেই কিন্তু রয়েছে এই ক্যাফেটা। এখানে তুমি হালকা কিছু রিফ্রেশমেন্টস যদি মনে করো সেটাও তোমরা এখানে নিতে পারবে। নেচার্স ক্যাফে নাম। এই দেখো বেশ অন্যরকম হার্ট টাইপের করা, অন্যরকমভাবে ডেকোরেট করা জিনিসটা, আর ভালোই লাগছে, মানে দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই। চলো ক্যাফেতে বসে খাবো, চলো। আমরা ভাবলাম যে একবার ট্রাই করেও দেখা যাক কিরকম হয়, একটু কফি বা কিছু নিয়ে দেখা যাক। এখানে এসো, বাইরে বসলেই ত্রিহানের ভালো হয় আর কি। না বাইরে তো জায়গা নেই। সেটাই, বাইরে তো স্পেস নেই, এটাই বুঝতে হবে।
বেশ মানে ওয়াইড রেঞ্জ অফ মেনু কিন্তু আসতে বাবা আসতে বেশ ওয়াইড রেঞ্জ অফ মেনু কিন্তু মানে তোমার বেভারেজেসও রয়েছে, টি কফি মোহিতো রয়েছে, মশালা কোল্ড ড্রিঙ্কস রয়েছে, মিল্কশেক রয়েছে, আবার তোমার ফ্রেঞ্চ ফ্রাইজও আছে, তারপর তোমার এদিকে যেমন চিকেন পাকোড়া রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, আবার না বাসন্তী পোলাও, কাজু কিশমিশ পোলাও, আচ্ছা ওগুলো লাঞ্চ ডিনারেরও আছে? মানে কেউ যদি সকাল থেকে ধরো প্ল্যান করে, যদি কেউ মনে করে যে আমি 12টায় আসবো একেবারে পুরো এখানে ঘুরবো, ইকো পার্ক ঘুরবো, সে যদি মনে করে এখানে পোলাও টোলাও খাবে, শাহি পনির, তারপর তোমার চিকেন দাম কিরকম? মশলা রিজনেবল? রিজনেবল দাম কিন্তু রিজনেবল, হ্যাঁ দাম কিন্তু রিজনেবল। ছোলে বাটোরে আছে। এখন কি খাবে তুমি? আইসক্রিম রয়েছে। আমি ভাবছি এখন একটু লাইট আমরা কিছু খাই। এখানে মোমো মনে হয় রিসেন্ট অ্যাড করেছে, এখানে মোমোর একটা আমাদেরকে দিয়ে গেল মেনু আচ্ছা। কার্ড। মোমো আমি খাবো না। না মোমো তো তুমি খেতে চাও না, এটা লস্যি বলি, ছেলে তাহলে লস্যি খেতে পারবে। আর আমরা ফিশ অ্যান্ড চিপস খাই নাকি? দেখো অঙ্কন তো মোমো নেবে না, কিন্তু আই লাভ মোমো, তাই জন্য আমি নিয়েছি স্টিম মোমো, আর অঙ্কন নিয়েছে একটা চকলেট মাফিন, আর আমরা কফি নিলাম দুজনে। আমরা কফি সকালের বিকেলে বুঝতেই পারছো, দুটো কেক করছে, আর ওদিকেও নাচ দেখাচ্ছে সবাইকে এখানে ক্যাফেতে। ইকো পার্কটা যেটা দেখে বুঝলাম যে এমনি জায়গাটা মানে অতটা বড় নয়, আলিপুর জুয়ের মতো নয়, এটা মিনি জুই বলতে গেলে, কিন্তু ইটস নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড ইটস ভেরি নাইস। উইথ আ ফ্যামিলি যদি একটা বাচ্চা থাকে তো আরও ভালো, মানে ইটস আ একবেলা হ্যাং আউটের জন্য ইটস গুড। সত্যি কথা ইজ ভেরি নিট অ্যান্ড ক্লিন, যেটা আমাদের মায়েদের সব থেকে বড় একটা মানে রিকোয়ারমেন্ট থাকে, ভেরি নিট অ্যান্ড ক্লিন। বাচ্চা খেললে দৌড়লে কোনো ব্যাপার নয় এখানে। তো যাই হোক, আমাদের অর্ডার হচ্ছে ওই যে বললাম কোল্ড কফি, অঙ্কনের চকলেট মাফিন, আমার মোমো, আর ছেলের জন্য নিয়েছি লস্যি। আজকে ফ্রেঞ্চ ফ্রাইজ নয়, আজকে লস্যি। ছেলের একটুখানি চেঞ্জ করছি ব্যাপারটা, রেস্টুরেন্টে এলেই নাহলে খালি আলু ভাজা করছে। তো দেখা যাক লস্যি আজকে ও কিরকম রিয়াক্ট করে লস্যিতে। সবসময় সব জায়গায় কিন্তু আমার অর্ডারটাই আগে আসে, আমার মোমোটাই আগে এসছে, আর ছেলে আবার দেখা না গরম তো তাহলে হাত দেয় না। থাকবে যাবে যাবে কি গো কেমন লাগছে মোমো? বেশ গরম কিন্তু। চিকেন স্টিম মোমো? আমি স্টিম মোমোর দলের লোকের আছি ভাই, তোমরা কারা স্টিম মোমো দলে আছো কমেন্ট সেকশনে জানিও। ফ্রাইড মোমোর থেকে আমি স্টিম মোমো এনি ডে এনিওয়্যার আমি প্রেফার করব, কিন্তু মোমোটা ভালো খেতে। আমাদের বাকি অর্ডার কোল্ড কফি উইথ আইসক্রিম ছিল, ও ওয়াও, আইসক্রিম আর এটা তোজোর লস্যি বোধহয়। হ্যাঁ, দুটো কোল্ড কফি উইথ আইসক্রিম, আর আমার একটা চকলেট মাফিন আছে। তোজোকে দাও। চলে এসো। দই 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 ঠেলো না সেটা ঠেলো না। বসে বাবা পড়ে যাবে, গরম করে পড়ে যাবে ছাড়ো। থ্যাংক ইউ থ্যাংক ইউ বলেছো আপনাকে, থ্যাংক ইউ বলেছো জুসের জন্য। থ্যাংক ইউ আচ্ছা এনো খাও, এবার সুন্দর করে ঢেলে যাও। উইথ আইসক্রিম দেখতে কিন্তু বেশ ব্যাপারটা একদম। একটা স্যুপও দিয়েছে, বহুদিন আমি এই স্যুপ মিস করেছি গো। বাবা মোমো থেকে মোমো খাই ঠিকই, এই স্যুপ পাই না। এই স্যুপটা আমার যে কী ভালো লাগে, যখন টিউশন যেতাম শ্যামবাজারের মোড়ে এরকম স্যুপ দিয়ে মোমো খেতাম, সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। পড়ে যাবে বা। মোমোটা বেশ ভালো। কফিটা কেমন? কফিটা আমি এখনো খাইনি। খারাপ না, কফিটা ভালো। আর এই রোদ্দুরে ঘোরার পর না, এই বাবা এটা হাত দিস না, অন্য আইসক্রিম দিচ্ছি, এটা তোমার আইসক্রিম, এটা কফি আছে রে বাবা। এই রোদ্দুরে ঘোরার পর ভালো লাগছে। একটু আইসক্রিম ঠান্ডা বেশ গলা যাচ্ছে, বেশ ভালো লাগছে। স্যুপটা অতটা ভালো না। ভালো না? না মোমোর স্যুপের টেস্টটা অতটা ভালো না। মোমোটা ভালো। মোমোটা তো পাতলা গো। এবার ঘুরেছি রোদের মধ্যে বলে ঠান্ডা হয়তো ঠিক আছে। দ্য আইসক্রিম ইজ গুড, দ্য কফি ইজ ভেরি পাতলা। এত পাতলা কফি। What about that cake, muffin? Chocolate muffin? It's not good. It's not good. See? মানে কেক ডিম দিয়েই তৈরি হয়, বাট দেন সেটা আমি এখানে ফিল করতে পারছি। আই ক্যান গেট দ্য স্মেল অফ দ্য এগ, যেটা হওয়া উচিত নয় মাফিনে, এরকম স্মেল আসা উচিত নয়। দিস ইজ দ্য টেস্ট। ইটস হার্ড। স্ন্যাক্স খেতে খেতে নিচাস ক্যাফেতে বসে সন্ধে হয়ে গেছে, আর চারিদিকে আলো জ্বলে গেছে। একদম অন্যরকম সৌন্দর্য একটা মানে লাগছে, মানে একদম অন্যরকম সুন্দর লাগছে। আমার ছেলে তো জেব্রার সামনে দিয়ে কোথা দিয়ে সরছেই না, ওই দেখো আবার জেব্রা দেখতে চলে গেছে।
আর কি সুন্দর যে লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো, ইটস লুকিং বিউটিফুল। কি সুন্দর লাগছে না? বিউটিফুল লাগছে। তখন দূরে ছিল, এখন কাছে এসে গেছে বলে আরো ভালো লাগে। তোমরা না সত্যি জানো আউট ফ্রম দ্য পিকচার্স। হ্যাঁ মানে এত সুন্দর দেখো। ওয়েল মেইনটেইন কিন্তু অ্যানিমালস। জেব্রা প্রত্যেকটা ইটস ভেরি বিউটিফুল অ্যান্ড ওয়েল মেইনটেইন অ্যানিমালস, কিন্তু প্রত্যেকটা অ্যানিমালকে মানে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে স্ট্রেট আউট ফ্রম দ্য পিকচার। আর এদিকে মানে নানান জায়গায় আলো জ্বলে গেছে, ওদিকে নেচার্স ক্যাফের আলো জ্বলে গেছে, ওদিকে একটা কি হ্যাঁ হ্যাঁ এখন ছেলে মাংকি দেখবে। মাংকি দেখবে। আচ্ছা চলো দেখি আমরা হিপোপটেমাসটা উঠেছে কিনা সেটাও দেখি। চলো, কোনো সুভিনিয়ারের দোকান টাইপের, জানো তো? হ্যাঁ হ্যাঁ রাইট রাইট হ্যাঁ? রাইট। ওই কি রিংস, টি শার্টস এইসব। আমরা যদি অন্য স্টেট থেকে আসতাম তাহলে আমরা নিয়ে যেতাম। আর ছেলের জন্য কিন্তু আলু ভাজা নিতেই হলো। সেই ছেলে আলু ভাজা ছাড়া নেচার্স ক্যাফে থেকে বেরোচ্ছিল না। প্যাক করে নিয়ে নিয়েছি, গাড়িতে খাওয়াবো। নেচার্স ক্যাফের খাবার দাবার নিয়ে তোমার কি মতামত? অ্যাভারেজ কফি আর ফ্রেঞ্চ ফ্রাই আর মোমোটা ঠিক খাওয়া যায়। মোমোটা ঠিকঠাক, মোমোর স্যুপটা ভালো না। ওই যে বাবা মাংকি স্যুপটা ভালো না, ফ্রেঞ্চ ফ্রাইসটা ঠিকঠাক, কফি ইজ ওকে, ঠিক আছে মানে ওই আর কি। অনেস্ট রিভিউ দিলাম গো। সেকেন্ড টাইম মাংকি দেখতে হলো, মাংকি করে যাচ্ছে ওখান থেকে। আর কি বলো তো, জায়গাটা খুব কনফাইন তো, তাই জন্য টুক করে আসা যাচ্ছে। আসাও যাচ্ছে। ওই আলিপুরজুতে হলে একটা থেকে দেখতে একটা হবে না। যাওয়া যেত না। চলো এটা হিপোপটেমাসটা উঠেছে কিনা একবার লাস্ট চলো, ট্রাই চলো, নি। চলো, চলো তাড়াতাড়ি। লেটস রান। জুম করে দেখাবার চেষ্টা করছি, এমনিও সন্ধে হয়ে গেছে। হিপোপটেমাসটা বহু দূরে দাঁড়িয়ে আছে, তো ছেলেও ওই জন্য অত দেখতে পাচ্ছে না। এই ভিডিওটা ওকেও পরে দেখাবো যে হিপোপটেমাসটাকে যদি আইডেন্টিফাই করতে পারে। এই তোমরা দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ওই দূরে নড়ছে। আসলে আমরা অনেকটা দূরে দাঁড়িয়েছি, দেখো তোমাদের জুম আউট করলে বুঝতে পারবে এতটা দূরে। এবার বেরিয়ে যাওয়ার পালা। মোটামুটি যা যা দেখার আমরা সব কভার করে ফেলেছি, আর দেখার কিছু নেই। এবার অন্ধকারও হয়ে এসছে, এবার বেরিয়ে যেতে হবে। দেখো সুন্দর তোমার একটা রিভিউ দিয়ে দাও তোমার ভিউয়ার্সদের। অসাধারণ লাগছে ভিউটা, দেখো। আমার সেই কাকার বাড়ি শান্তিনিকেতনের কথা মনে পড়ে যাচ্ছে। শান্তিনিকেতনে এরকম একটা ভিউ পেয়েছিলাম। এনিওয়েজ, তো যদি আমার রিভিউর কথা যদি বলো, জু কিন্তু মানে কাকাতুয়ার আওয়াজ। এরা খুব চেঁচামেচি করে না, এরা প্রচন্ড চেঁচামেচি করে। আমার রিভিউ যদি বলো, জু কিন্তু খুব সুন্দর, ভেরি নাইস, ভেরি বিউটিফুল, নিট অ্যান্ড ক্লিন। সব থেকে বড় কথা, অ্যানিমালস যে কটা আছে সে কটা কিন্তু ওয়েল মেনটেন অ্যানিমালস। ফুড, নেচার্স ক্যাফের ফুড অ্যাভারেজ, সেরকম আহামরি কিছু নয় ওদের খাবার। একটা খাবারের টেস্ট খুবই বাজে। আদারওয়াইজ ওটা বাদ দিয়ে আমার কিন্তু এক্সপিরিয়েন্স আজকে দারুণ। একদম শর্ট অ্যান্ড সুইট একটা ট্রিপ হলো। আমার ছেলে ভীষণভাবে এনজয় করলো, ও খুব এনজয় করলো। প্রথমে ও ভাবছিল যে কী না কি, বাট দেন ওয়ান্স হি গট টু আন্ডারস্ট্যান্ড দ্যাট হোয়াট ইজ ইট, ও কিন্তু ভীষণ এনজয় করেছে। আর আমরাও দুজনে খুব এনজয় করেছি। দারুণ সুন্দর সন্ধে কাটালাম। এইবার বাড়ি ফেরার পালা। লাইট জ্বললে বেশ ভালোই লাগছে না? আমি যাব, তোমাকে নিয়ে যাব। ও এখন ওখানে বেলুন দেখতে পেয়েছো তো, ওই জন্য ও টানছে। আচ্ছা আচ্ছা, যাচ্ছি। চলো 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 চলো। নেবে বলো, বেলুন বেলুন নেবে না এই পাখিটা নেবে? তাহলে এটা দেখান। বাবে কে আছে বলো? দেখো নেবে? না, এগুলো তো পছন্দ নয় এসব। কোনটা পছন্দ বলো? এটা পছন্দ? বাবে বাবেলস তো নেবই, তার সাথে আর কিছু? হাতুড়িটা নিতে পারো তো। হাতুড়ি, গদা এগুলোই নেবো। এটা নেবে তো? গদা নেবে তো? গদা আর হেন নেবে? হেন? আচ্ছা এদিকে দাঁড়া, গদা নাও। দাঁড়া, গদাটা দিন। ওর এখন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের প্রতি খুব নেশা হয়েছে। তাই? এই যে গিটার, এই গিটারটা দিন। কত টাকা দাম গিটারটা? এই যে উঠে পড়ছে আগে সামনে। ও চলো, এবার বাড়ি যাবে তো? উঠে পড়েছে। এত দূর
আসবো, মানে ইকো পার্ক অব্দি আসবো আর মিষ্টি হাব আসবো না, এটা তো হতে পারে না। তো অটোমেটিক্যালি এই যে আমি আর অঙ্কন আর ছেলে মিষ্টি হাবে নেমেছি, এখান থেকে মিষ্টি নিয়ে তারপর বাড়ি ফিরবো। আনছি না এখন দই নয়, সন্ধ্যেবেলা কেউ দই খায় বলো? দই নয়, অন্য কোন সন্দেশটা খাবে আমাকে বলো। দুই খাবি দই এখন খাওয়া যাবে না, দই ছাড়া অন্য কিছু বলো। আমার দই দাও বাবা দই, কাকুকে বলো কাকুকে বলো দই দাও। বাবা এখন দই দেওয়া যাবে না, বলো আর অন্য কোনটা খাবে বলো। এটাই দেবো, এটাই দেবো, ছেড়ে এই সন্দেশ, এইটা এখন আমি নিয়ে যাচ্ছি, কালকে খাবো, ঠিক আছে? কালকে খাবো নিয়ে যাচ্ছি। দেখো, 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 দেখো। কি কি নিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তার আগে দই অভিযানটা তোমাদের একটু বলি। সব দোকানে গিয়ে গিয়ে বলছে দই দাও, দই দাও। দই নিয়েছি, ভাত নিয়েছি, কালকে ছেলেকে খাওয়াবো। এখন তো আর দই দেওয়া যাবে না, শুধু 6টা বাজে বলো। আর আমরা নিলাম যেগুলো হচ্ছে এরকম ভিমনাগের তালশাঁস নেওয়া হয়েছে। আর এখানে আজকে দেখলাম বলরামের স্টক দেখলাম অত ভালো নেই, সেরকম চোখে কিছু পড়লো না, জেনারেলি আমরা বলরাম থেকেই নিই। আর এখানে দইয়ের ভার রয়েছে আর রসমালাই, যেটা কালকে খাবেন বাবু। হ্যাঁ, আর এই যে ছেলে এখন যেটা ছেলে খাচ্ছে রসমালাই, সেই রসমালাই ছেলের জন্য নেওয়া হয়েছে। আর আমরা দুজন কি নিলাম জানো? ওই ম্যাঙ্গো সন্দেশ। ম্যাঙ্গো সন্দেশ নিলাম আর একটা মালাই চমচম নিলাম। এগুলো সব তোমাদেরকে পরে বাড়ি গিয়ে যদি পারি খুলে দেখাবো, বলতে পারছি না খুলে কিন্তু এই যে সব প্যাকেট, সেই দেখো আধ খাওয়া আগেই তো খেয়ে ফেলবো গিয়ে। হাত খাওয়া সব প্যাকেট। আমরা তো আজকে ভীষণ এনজয় করলাম একদম, মানে এখন বলে না হঠাৎ প্ল্যানগুলো, মানে সাডেন প্ল্যানস আর দ্য বেস্ট। হঠাৎ করে প্ল্যান হলো, হঠাৎ করে এলাম আর আমরা ভীষণ এনজয় করেছি আজকে। আশা করি তোমরা যারা যারা এই ভিডিওটা দেখেছো তোমরাও আমাদের সাথে সাথে কিন্তু ততটাই এনজয় করেছো। আমরা চেষ্টা করলাম যতটা সম্ভব তোমাদেরকে পুরো ইনফরমেশনটা দেওয়ার। আর এই এখন মিষ্টি হবে, রসমালাই খেয়ে বাড়ি যাওয়ার পালা। এ বাবু ওরকম করে না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলে, দেখতে থাকো। আর এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিওস আসতে চলেছে। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। বাই বাই, গুড নাইট।